বাড়ির কাঁঠাল এগুলা লাল টকটকা হয় এগুলা সবই হয়েছে এবার সাদা সাদা সব মাহিন আই সাথে যা বৃষ্টি হইতেছে আয় ঠান্ডা সাদে অনেক 4:30 বাজে অবশেষে রহমতের বৃষ্টি নামতেছে ইস আল্লাহ কি গরম যা ছিল তা অবশেষে বৃষ্টি কেমন গামা গামছত এই কাপড় চোপড় পুরা ভিজে গেছে এই যে এই গেঞ্জি খোলো ওই জায়গায় গেঞ্জি আছে এরপরে নেই আকাশ মেঘলা জোরে নামবো কি বৃষ্টি মনে হয় না বেশি জোরে নামবো না ঝিরি ঝিরি বৃষ্টি যাইতেছি বৃষ্টি নামছে অনেক অনেক না একটু একটু রাত্রে অনেক এই তো গরমের দিন শেষ হালকা বাতাস আছে আজকে আর কি অনেক বাতাস বর্ষার পানি এসে পড়ছে পুরাটাই পানি অন্ধকার হয়ে গেছে খাবার নাই এলাম আছে কেমন করতেছে মিঠু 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 ওই বাকি পাখির শব্দ শুনে না শুনে এরকম করে বাইরে যাইতে চায় যাইতে পারে না ওরা পারে না কিছু না ওই যে আঙুলে না ওর একটা ব্যথায় ওই যে আঙুল বাঁকায় রয়েছে মাহিন ওর না আঙুলও বাঁকা একটা বাইরে পাখির শব্দ শুনছে না উড়া যাইতে চাইতেছে উড়া গেলে তো শিয়ালে দেবো
বৃষ্টির পর অনেক ঠান্ডা, পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে। সবজি গাছগুলো একদম সবুজ মনে হইতেছে। চলে আসছে। এদিক দিয়ে আগে ধান ক্ষেত ছিল, এখন পুরোটাই পানি। মাছ মারতেছে ওই পাশটাতে, ভালোই লাগে দেখতে। এই গাছটাতে তাল অনেক আসছে। এত ঠান্ডা এখন, সেদিন যে গরম ছিল বাবা, গরমে টেকা যায়নি এতদিন। তো অবশেষে এখন ঠান্ডা পড়ছে, ভালো লাগতেছে অনেক। রাতে মানুষের ঘুমও হইব ভালো। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুকেও আমার এই মিলি ব্লগস নামে পেজ আছে, সেটা অবশ্যই ফলো করে দিবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, কি কারণে যে রৌদ্রের যে আলোটা সেটা এখন নেই। বিকেল 5:30 বাজে, বৃষ্টির পর আর কি আমি বের হয়েছি। জায়গাটা ভালো লাগে, আমি বিকেল টাইমে এই সাইডে একটু বেরোই। আর এখন তো ঠান্ডা, অনেক ভালো লাগতেছে। দুই পাশে পানি, এই যে পুকুরটাতেও একটা সময় পানি ভরে যাবে। এই যে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি আর কি, এই রাস্তাটা পুরাটাই আর কি বর্ষা যদি পুরা হয় পুরাটাই ভরে যায় পানিতে, তখন আর এই সাইডটাই হাঁটা যায় না। তখন ওই ঘরের ওই সাইডটাতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানির দৃশ্য আর কি দেখি। বাড়ির কাঁঠাল, কাঁঠালগুলো এবার বেশি হয় নাই, সব এগুলা লাল টকটকা হয়, এগুলা সাদা সাদা সব। মাহিনের পছন্দের কাঁঠাল। শেষ, ওঠানো। মুড়ি দেখাবি? মিষ্টি কাঁঠাল, কাঁঠালে খরার কারণে এবার কাঁঠালে মাংস হয় না বেশি, শুধু মিষ্টি, কিন্তু কাঁঠালের রং পুরাই সাদা, কড়াই রয়ে গেছে কাঁঠাল।
মাহিন, যারা এতক্ষণ আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিকে আগেভাগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আজকে মাহিন সকালে খাচ্ছে, দেখা যাচ্ছে যে স্কুল ড্রেস পরা ছাড়া আর কি মাহিন স্কুলে যায়নি, সেজন্যই আজকে মাহিন বাসায়। আজকে তো শনিবার, এই কারণে শনিবারে তো স্কুল বন্ধ থাকে। আজকে ব্লগে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।